থোরাসিক রিজিয়ানের যে পেন তার জন্য অ্যাডজাস্টমেন্ট, আপার থোরাসিক, মিডল থোরাসিক, লোয়ার থোরাসিক, তিনটে পোর্শন আছে, তিনটে পোর্শনে আলাদা আলাদা করে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। এটাকে নেলসন টেকনিক আর ডাবল নেলসন দুটো টেকনিক আছে। ফার্স্ট এটাকে হোল্ড করো, লক করুন, ফিক্স রাখুন, এটাকে ছেড়ে দিন, বডি হালকা, পুরো বডি আমার উপর ছেড়ে দিন, শ্বাস টানুন, ছেড়ে দিন, আবার টানুন, ছেড়ে দিন, রিল্যাক্স। আর একটা টেকনিক, এটাকে ফিক্স রাখো, এই লম্বা শ্বাস, রিল্যাক্স। লোয়ার থোরাসিকের জন্য এখানে প্লেসমেন্ট করব, লম্বা শ্বাস টানুন, ছেড়ে দিন, আবার লম্বা শ্বাস, রিল্যাক্স। একদম সুন্দর ক্লিক সাউন্ড, রিল্যাক্স লাগছে। The Cairo Rehab. Live a pain-free life.